হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রাইস এন্ড রিভিউ চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটি স্যামসাং শোরুমে। তবে এটি হচ্ছে কিশোরগঞ্জের ভৈরবের একটি শোরুম। তো আমরা এখানে আজকে দেখবো হচ্ছে ওয়াশিং মেশিনগুলো। তো এখানে আমরা বিভিন্ন মডেলের ওয়াশিং মেশিন পাবো। তো চলুন আমরা শুরু করি ভিডিওটি। আমাকে এই ব্যাপারে হেল্প করবেন এই শোরুমের সিনিয়র সেলস এক্সিকিউটিভ মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ ভাই। তো ভাই আমাদেরকে একটা করে দেখান। আমরা প্রথমে এই ব্ল্যাক এই ওয়াশিং মেশিনটা দেখি। এটা হচ্ছে স্যামসাংয়ের 13 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন। 13 কেজি ক্যাপাসিটি একটি ওয়াশিং মেশিন। এটা হচ্ছে আপনার ক্যাপাসিটিতে 13 কেজি। এটার মধ্যে আপনার হচ্ছে লোড নেবে। ভিতরের অংশটি দেখেন, ভেতরে ড্রামটা দেওয়া আছে আপনার হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম। ডায়মন্ড শেপ দেওয়ার কারণে আপনার হচ্ছে কাপড়ের ড্যামেজটা কম হবে, কাপড়টা ক্ষতি কম হবে। পাশাপাশি এটাতে কিছু ফিচার আছে, যেমন আপনার হচ্ছে আপনার ডিজিটাল ইনভার্টার টেকনোলজিতে করা। ইনভার্টার হওয়ার কারণে বিদ্যুৎ সাশ্রয় হবে। স্পিনের সময় যে আপনার ড্রামটা খুব দ্রুত ঘুরবে, তখন আওয়াজটা কম হবে। পাশাপাশি আরেকটি ফিচার দেওয়া আছে অ্যাক্টিভ ওয়াশ। এটার কাজ হচ্ছে ওয়াশিং মেশিনগুলো আপনার যখন শার্টের কলার বা কফ বলেন, মোজা বলেন, আন্ডার গার্মেন্টস বলেন, এই জিনিসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করতে পারেন না। সেজন্য আপনি কী করতে পারবেন, ওয়াশটা পজ করে দিয়ে আপনি এখানে রাফ করতে পারবেন। এখানে আপনার হচ্ছে দেওয়া আছে ওয়াটার জেট দেওয়া আছে। আপনি এখানে ক্লিক করলে এখান দিয়ে পানি আসবে, তারপর আপনি এটা রাফ করে এখান দিয়ে ছেড়ে দিতে পারবেন। মানে এটা হচ্ছে এক্সট্রা ওয়াশিং হয়, মানে ময়লা বেশি থাকলে সেক্ষেত্রে এটা এখানে রাফ করতে পারবেন, আলাদা রাফ করা যাবে। তো আমাদের এটার প্রাইসটা কত হবে? এটার দাম হচ্ছে আপনার 50,900। এই মাসে প্রমোশন আছে এটাতে 1000 টাকা, 49,900। 49,900 টাকা পড়বে এটার মূল্য। আচ্ছা, এটা তো আপনার অন্যান্য ফেসিলিটি কি? এটা অটো তো সিস্টেম, অটো? এটা হচ্ছে ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। এটাতে আপনি যখন কিছু ওয়াশ করবেন, স্পিনের সময় 80% ড্রাই হবে। তারপর আপনি বাকি 15-20 মিনিট বাইরে নাইরা দিলে কাপড়গুলো তারপর শুকিয়ে যাবে। 80% ড্রাই হবে, বাকিটা শুকাতে দিতে হবে। বাকিটা 15-20 মিনিট বাইরে নাইরা দিলে শুকিয়ে যাবে। আচ্ছা, তারপর পাতলা সুতি কাপড়গুলো এখানে আপনার 80%ই শুকিয়ে যাবে, গায়ে পড়া দেওয়া যাবে। এই ওয়াশিং মেশিনটি খুবই সুন্দর আছে, আপনারা চাইলে এটি নিতে পারেন ব্ল্যাক কালারের মধ্যে। অনেকে ব্ল্যাক কালারের ওয়াশিং মেশিন খুঁজে থাকেন। এটা ডিপ ব্ল্যাক না? ডিপ ব্ল্যাক। আচ্ছা, এরপর আমরা নেক্সট কোনটা দেখবো? এখানে আরও দুইটা মডেল আছে টপ লোডিংয়ে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 7 কেজি ক্যাপাসিটি আর এটা হচ্ছে 7 কেজি ক্যাপাসিটি। দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে ইনভার্টার আর এটা হচ্ছে ইনভার্টার ছাড়া। এবং এটার মধ্যে যে অ্যাক্টিভ ওয়াশের সিঙ্ক দেওয়া আছে, এটার মধ্যে এই সিঙ্কটা দেওয়া নাই, যার জন্য আপনার প্রাইসও বেরিয়ে আছে। যেমন এটার প্রাইস হচ্ছে 36,900, প্রমোশন আছে 1000 টাকা, 35,900। আর এটার প্রাইস হচ্ছে 29,900, প্রমোশন আছে 5,000 টাকা, 24,900 টাকা। এটা হচ্ছে আপনার ইনভার্টার ছাড়া। এজন্য। আর এছাড়া এটাতে আরেকটা হচ্ছে আপনার ওই ইয়েটা নাই না? এটা কি বলে? সিঙ্ক আলাদা, আপনার সিঙ্কটা নাই, ওয়াশের সিঙ্কটা এটার মধ্যে নাই। অর্থাৎ যেটা আপনার কলারের ময়লা পরিষ্কার করে ওই এটাতে নাই, করার জন্য যে আলাদা জায়গাটা এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে। আচ্ছা, সব কিছু মিলে এই জন্য দামের পার্থক্য হচ্ছে। এটা হচ্ছে আপনার 35,900 টাকা, ডিসকাউন্ট 35,900, আর এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 24,900। আরেকটা কারণ হচ্ছে এটা হচ্ছে 35,900 টাকা। আরেকটা কারণ হচ্ছে ওয়ারেন্টির ক্ষেত্রে এটাতে আপনি মোটর ওয়ারেন্টি পাবেন 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আদার পার্টস এন্ড স্পেয়ার আপনার হচ্ছে 1 বছর, ফ্রি হোম সার্ভিস 1 বছর। আর এটার ক্ষেত্রে যেহেতু ইনভার্টার না, এজন্য এটার মোটর ওয়ারেন্টি পাবেন 5 বছর। আদার পার্টস 1 বছর, ফ্রি হোম সার্ভিস হচ্ছে 1 বছর। স্যামসাং ওয়াশিং মেশিনের ক্ষেত্রে আপনি প্রত্যেকটা মেশিন আমরা হচ্ছে আপনার বাসায় যদি পানির লাইন সব কিছু ঠিকঠাক থাকে, আমরা হচ্ছে এটা ফ্রিতে ইনস্টলেশন করে দিব। আপনার আমাদের ভৈরব পৌরসভার মধ্যে এই মেশিনগুলো আমরা নিচতলা পর্যন্ত ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, এই সুবিধাগুলো আমরা দিয়ে থাকি। পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে আপনি ক্যাশে নিতে পারবেন, যদি ক্রেডিট কার্ড থাকে আপনি ইএমআই করতে পারবেন। পাশাপাশি কিস্তির সুবিধাও আছে। আমরা 3 মাস পর্যন্ত নগদ মূল্যে কিস্তির সুবিধা আমরা দিয়ে থাকি। 3 মাস পর্যন্ত? 3 মাস পর্যন্ত। পরবর্তীতে 12 মাস পর্যন্ত নেওয়া যাবে। তখন হচ্ছে এমআরপির উপরে 12% টাকা বেশি দেওয়া লাগবে। আচ্ছা, এটার ক্যাপাসিটিটা কত বললেন? এটা হচ্ছে 7 কেজি প্লাস হচ্ছে 1 কেজি। এই সিঙ্কটার জন্য 1 কেজি আলাদা ধরা হয়েছে, কিন্তু মেইন হচ্ছে 7 কেজি ক্যাপাসিটি। এইটাও 7 কেজি, দুইটাই 7 কেজি। কিন্তু এটা অতিরিক্ত 1 কেজি ধরা হয়েছে এই সিঙ্কটার জন্য। সিঙ্কটার জন্য আলাদা 1 কেজি ধরা। এই দুইটাই তো আপনার অটো সিস্টেম না? দুইটাই ফুলি অটোমেটিক এবং টপ লোডিং ওয়াশিং মেশিন। আচ্ছা,
ওকে, আমরা নেক্সট তাহলে অন্য একটা মডেল দেখি। আর একটা আপনার মডেলের আছে আপনার হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। সামনে দিয়ে কাপড় দেওয়া হয়। দেখুন ভিউয়ার্স, এটা লোকটি সুন্দর আছে। এটা সম্বন্ধে আমাদের একটু বলেন, এটা ফ্যাসিলিটি কি রকম? আপনি এটা হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, দামের ক্ষেত্রে টপ লোডিংয়ের চেয়ে ফ্রন্ট লোডিংয়ের দামগুলো একটু বেশি হয়। এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের প্রাইস দেওয়া আছে 52,900, ছাড় আছে 4,000 টাকা, এই মাসে 48,900। এই মেশিনের কিছু ফেসিলিটি আছে দাম বেশি হওয়ার কারণ। ফেসিলিটিগুলো হচ্ছে এটাতে গিজার সিস্টেম দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে গরম পানি ইউজ করতে পারবেন। গিজার সেট করা আছে? গিজার সেট করা আছে, গরম পানি ইউজ করতে পারবেন। আর ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো টপ লোডিং ওয়াশিং মেশিনের চেয়ে কাপড় পরিষ্কার করে বেশি, এবং এই মেশিনগুলো আপনার লংজারভিটি বেশি হয়, স্থায়িত্ব ভালো হয়, দীর্ঘস্থায়িত্ব হয় থাকে। এবং আপনি ওই টপ লোডিং মেশিনের চেয়ে এই মেশিনে স্পিনের যে সময়টা, যেমন এই মেশিন দিয়ে সর্বোচ্চ 1200 RPM-এ আপনি হচ্ছে স্পিন করতে পারবেন। মানে হচ্ছে যখন এই মেশিনটা কাপড়গুলো নিংড়াইয়ে দিবে, 1 মিনিটে মোটরটা ঘুরতে দিবে হচ্ছে আপনার 1200 স্পিনের সময় হচ্ছে আপনার মোটরটা ঘুরে বেশি, তখন হচ্ছে কাপড় শুকায় যায়। তার মানে এটা হচ্ছে শুকানোর জন্য এটা বেস্ট। মানে আরপিএমটা আপনার এটা নির্ধারণ করতেছে যে এটার শুকানোর ইয়েটা কত দ্রুত হবে। জি। আচ্ছা, পাশাপাশি আপনি যখন গরম পানি গিজারটা ইউজ করবেন, টেম্পারেচার দেওয়া আছে, আপনি কত ডিগ্রিতে আপনি পানি গরম করতে চান এটা আপনি নিজে সেট করতে পারবেন। তারপর হচ্ছে এখানে লকের সিস্টেমও দেওয়া আছে, এবং আপনার হচ্ছে নির্দিষ্ট সময় শেষে আপনাকে ওয়ার্নিং দিবে, এবং কী ধরনের কাপড় আপনি ওয়াশ করতে চান এখানে সবগুলো অপশন দেওয়া আছে। আপনি ইচ্ছা মতো আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, মোটর ওয়ারেন্টি হচ্ছে 10 বছর, আদার পার্টস হচ্ছে 1 বছর, ফ্রি হোম সার্ভিস 1 বছর। আচ্ছা, এটা ক্যাপাসিটি হচ্ছে 8 কেজি। 8 কেজির একটি ওয়াশিং মেশিন। এক্ষেত্রেও আমরা ইএমআই বা কিস্তি সুবিধা পাবো না? এখানে আপনি সব সুবিধাগুলোই পাবেন আমাদের কাছ থেকে। অর্থাৎ 3 মাসে যদি কেউ নিতে চায় 3 মাসের নগদ মূল্য সুযোগ পাবে। আচ্ছা, ওকে, আমরা নেক্সট আরেকটা দেখি। এটা হচ্ছে একটা অ্যাশ কালারের ওয়াশিং মেশিন। এই দুটো দেখতে মোটামুটি একই রকম নাকি? মানে কালার ভিন্ন, ক্যাপাসিটি ভিন্ন, সুযোগ সুবিধা একটু পার্থক্য আছে। আচ্ছা, এটা পার্থক্য আছে দুইটার মধ্যেই, মানে মনে হচ্ছে যে একই রকম, আসলে এটার মধ্যে ডিফারেন্স আছে। তাহলে আমাদেরকে একটু বলেন এটা সম্বন্ধে। এটা ক্যাপাসিটিতে হচ্ছে আপনার 9 কেজি একটা ওয়াশিং মেশিন। 9 কেজি ওয়াশিং মেশিন। এটার দামটা হচ্ছে আপনার 62,900, ছাড় আছে এই মাসে 1,000 টাকা, 61,900। এটা মূল্য হচ্ছে 61,900 টাকা। এটাও একটা ইনভার্টার টেকনোলজিতে আমাদের ওয়াশিং মেশিনটা করা। তারপর হচ্ছে এখানে আপনার যে পার্থক্যটা আছে ওই মেশিনের সাথে, এটাতে হচ্ছে আপনার অ্যাড ওয়াশের অপশন দেওয়া আছে। এটার কাজ হচ্ছে যদি কোনো কারণে কোনো কাপড় বাকি থেকে যায়, আচ্ছা, তখন হচ্ছে আপনি ওয়াশিং মেশিনটি পজ করে এখান দিয়ে বাকি কাপড়টি দিয়ে আপনি এটা লাগাই দেওয়ার পর এই ওয়াশটা আবার চালু করে দিতে পারবেন। আচ্ছা, মানে এটা হচ্ছে রানিং অবস্থায় যদি আবার কাপড় দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এই ফেসিলিটিটা এখানে আছে। এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলোর সিস্টেম হচ্ছে আপনি যখন সব কিছু দেওয়ার পরে মেশিনটি স্টার্ট করে দিবেন, তখন এই ঢাকনাটা আর খুলতে পারবেন না। তো এখন আপনার যদি কোনো কারণে মনে হয় যে না আমি কাপড় বাকি আছে, কাপড় কোনো বাকি রয়ে গেছে, তখন এটা পজ করে দিয়ে আপনি এখান থেকে এটা নতুন কাপড় ভেতরে দিয়ে আপনি আবার স্টার্ট করতে পারবেন। সুন্দর সিস্টেম। আরেকটা পার্থক্য হচ্ছে ওই মেশিন থেকে এটা স্পিনের আরপিএমটা বেশি দেওয়া আছে, 1400 RPM-এ এটা ঘুরবে। 1400 RPM? জি। অর্থাৎ এটা আরও দ্রুত শুকাবে? জি। আচ্ছা, এই ওয়াশিং মেশিনও দেখতে খুব সুন্দর আছে, আপনারা চাইলে এটিও নিতে পারেন। তারপর নেক্সট আমরা আরেকটি ওয়াশিং মেশিন দেখবো। এটা হচ্ছে হোয়াইট কালারের একটি ওয়াশিং মেশিন। এটা সম্বন্ধে আমাদেরকে একটু বলুন ভাইয়া। এই মেশিনটি আমাদের মার্কেটে আমাদের কোম্পানিতে নতুন আসছে। এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 13 কেজি সাইজ, ক্যাপাসিটিতে 13 কেজি। এটার প্রাইসটা হবে 82,900, ছাড় আছে 1,000 টাকা, 81,900। আমাদেরকে একটু এটার সম্বন্ধে একটু বলেন। এটার মধ্যে ব্যতিক্রম ধর্মী ফিচার হচ্ছে আপনি ইচ্ছা করলে স্মার্ট থিংসের মাধ্যমে এই মেশিনটাকে অপারেট করতে পারবেন। স্যামসাং যে আপনার অ্যাপসের মাধ্যমে এটা চালানো যাবে? স্যামসাং একটা অ্যাপস আছে স্মার্ট থিংস, ওই স্মার্ট থিংসের মাধ্যমে আপনি এটাকে ওই মোবাইলের সাথে কানেক্ট করে আপনি পুরো কাজটি আপনি মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন। মোবাইল দিয়ে অপারেট করতে? জি। আর অন্যান্য সব ফ্যাসিলিটি একই রকম যা আছে। এটার এই ফ্রন্ট লোডিং মেশিনে কোনো সিং থাকে না, টপ লোডিং এ সিং থাকে। এটার আরপিএমটাও এটার মতোই 1400 RPM-এ ঘুরবে।
বাড়তি যে ফ্যাসিলিটি হচ্ছে আপনার এটার যে গেট আপ এবং হচ্ছে স্মার্ট থিংসের যে সুবিধাটা, আপনি ওয়াইফাই দ্বারা আপনি মানে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, মানে স্মার্টলি ব্যবহার করা হচ্ছে, এটাই আর কি এটার মেইন ফিচার্স। আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে এই ওয়াশিং মেশিনটি নিতে পারেন। আর বড় মধ্যে এখানে এটার ক্ষেত্রেও আপনারা ইএমআই বা কিস্তিতে কেনার সুযোগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ওয়াশিং মেশিনগুলোর সম্পর্কে আইডিয়া দিলাম। এখানে আপনারা ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, স্যামসাংয়ের বিভিন্ন মডেলের ওয়াশিং মেশিন আছে। তো আপনারা এই শপটি ভিজিট করুন, আর আশা করি এখান থেকে আপনারা ভালো মানের প্রোডাক্ট পাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।